হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ভাবছো খালি কড়াই দেখে আজকে কি এই খালি কড়াই দেখেই পেট ভরবো? না, তা নয়। একটা ফার্স্ট টাইম ট্রাই করলাম উইদাউট এনি অয়েল চিকেন কষা করছি। তোমরাও ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তা ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি। এখানে 600 গ্রাম মতন চিকেন রয়েছে। তার মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। একদম আমি এখানে 3খানা বড় বড় পেঁয়াজ নিয়েছি, কুচিয়ে নিয়েছি, আর আদা রসুনটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি একদম আজকে গরমে ইচ্ছাই করছিল না রান্না করতে, কিন্তু পেট তো আর মানবে না। তাই এই রান্নাটা ভাবলাম চলো বসে বসে এটাই ট্রাই করে ফেলি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো কেটে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে এইবারে আমি দেবো এর মধ্যে লবণ। আমি কিন্তু ওভার ভয়েস দিচ্ছি। তোমাদের যদি একটু কোনো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয় তা তোমরা কিন্তু প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এর মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো, তোমরা দেখলে, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দেবো নুন, আন্দাজ মতন তোমরা নুন দিয়ে দিও চিকেনের পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দেবো টক দই। আমি এখানে 600 গ্রাম চিকেনের জন্যে 2 টেবিল চামচ কিন্তু টক দই নিয়েছি। এই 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 আন্দাজটাও তোমরা কিন্তু একটু নিজেদের মতন করে নিও। এবার টক দই দিয়ে যথারীতি সুন্দরভাবে ভালো মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু মাখতে হবে। আর মাখতে গেলে কিন্তু সাবধানে মাখতে হবে, তার কারণ হাঁকলে না খোঁচা লেগে যেতে পারে, যেটা আমার সাথে হলো। ভালো করে একদম অনেকক্ষণ, বেশ কিছুক্ষণ ধরে, মিনিট 3-4 মতন দিয়ে মেখে এবার কড়াইটা বসিয়ে দাও গ্যাসের উপরে, গ্যাসটা জ্বালিয়ে। এইবার তোমাদের যা ইচ্ছা অন্য কাজ করতে পারো গরমে, বা তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম যা খুশি ঘাঁটতে পারো। এবার ঢাকনা দিয়ে বসে যাও। তারপরে ঢাকনা খুলে চিকেন মহারানি তোমাদের এমনিই নিজের ফ্লেভার দিয়ে ডাকবে যে চলে আয়, তলাটা যাতে ধরে না যায়, মাঝে মাঝে একটু এসে এসে নেড়া দিয়ে যাবে। এত সুন্দর চিকেন মহারানির গন্ধ যে কিছু আর বলার নেই। তাই দেখো, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা কিন্তু এক ফোঁটাও তেল দেওয়া হয়নি। দেখো আস্তে আস্তে তেলগুলো কিন্তু দইয়ের সাহায্যে এই তেলটা কিন্তু ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে। খেতে বন্ধুরা কিন্তু অসাধারণ হয়েছিল গরম ভাতের সাথে। আমি মাঝখানে মাঝখানে এসে এসে খালি ঢাকা খুলে নেড়ে দিয়েছি। ফাইনাল লুকটা তোমরা দেখতে পারবে কত সুন্দর হয়েছিল। দেখো সাইড দিয়ে একদম পুরো তেল বেরিয়ে, মনে হচ্ছে কত তেল দিয়ে যেন রান্না করেছি, কিন্তু এক ফোঁটাও তেল ইউজ করিনি। দেখো কতটা তেল বেরিয়ে গেছে। এটা জাস্ট ফাইনাল লুক। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। থ্যাংক ইউ।